আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রেইনবো বেডি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সিঙ্গারের যে গ্লাস ডোর ফ্রিজ আছে, গ্লাসের ওপরে যে ডিজাইন করা বিভিন্ন ফুলের ডিজাইন, এই ধরনের কিছু ফ্রিজের কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এর জন্য আমাদের পুরো ভিডিওটা জুড়ে আমাদেরকে সাহায্য করছেন আব্বাস ভাইয়া। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমে যে ফ্রিজটি দেখছি এটার ক্যাপাসিটি জানবো, এটা কত লিটারের? এটা ক্যাপাসিটি হলো 288 লিটার। ডিপ নরমাল সমান সমান 50-50। আর এটা হলো ডয়ার সিস্টেম, আর খুবই ভালো ফ্রিজ। আপনি ভিতরে দেখতে পারেন, ডেকোরেশন ভিতরে দেখেন। আপনি ডিম রাখার জন্য অনেকগুলো ঝুড়ি আছে, এরকম কিন্তু নরমাল। হ্যাঁ, এরকম ডিজাইন আর কখনো ফ্রিজ হয় না। এটা একটু ইউনিক ডিজাইন, অন্যরকম ডিজাইনটা একটু অন্যরকম। ভাই, এটা কি এলইডি উপরে? হ্যাঁ, এলইডি আছে, এলইডি লাইট করা। জি জি। হ্যাঁ, লাইটের সিস্টেমটাও একটু চেঞ্জ অন্যান্য ফ্রিজ থেকে। আর নিচে ড্রয়ার, যাদের ড্রয়ার সিস্টেম পছন্দ করেন আপনারা। আর ডয়ারগুলো অনেক হিউজ পরিমাণ জায়গা আছে, আপনি ডয়ার অনেক কিছু রাখতে পারবেন। এগুলো তো টেম্পার গ্লাস, তাই না? জি জি, টেম্পার গ্লাস, ভাঙার কোনো সম্ভাবনা নেই। ভাঙার কোনো হ্যাঁ, পুরো ডয়ারটা তো বের করে ফেলা যাবে, তাই না? হ্যাঁ, যে পুরো ডয়ার বের করে আপনি যদি চাচ্ছেন যে আমি ডয়ার ছাড়াও রাখবো, সেক্ষেত্রে ডয়ার ছাড়াও ভিতরে রাখতে পারবেন। হ্যাঁ, ডয়ার ছাড়াও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, আবার ডয়ারেও রাখতে পারেন। হ্যাঁ, ডয়ার যদি পছন্দ না করেন তো আপনারা ডয়ারটা খুলেও রাখতে পারেন। আচ্ছা ব্যাপার। ভাই, এর কম্প্রেসার গ্যারান্টি কত দিনের? এর কম্প্রেসার গ্যারান্টি আপনি পাচ্ছেন 10 বছর, আর হোম সার্ভিস 2 বছর, যে কোনো সমস্যা 2 বছর ফ্রি। আর 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি। কম্প্রেসার ওয়ারেন্টি বলে চলে না, গ্যারান্টি। কম্প্রেসার কোনো সমস্যা হলে কম্প্রেসার চেঞ্জ করে আমরা নতুন কম্প্রেসার লাগাই দিব। নতুন কম্প্রেসার লাগাই দেওয়া হবে। জি। আর এটা আপনার R600 গ্যাস ইউজ করা হয়েছে, বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। হ্যাঁ, আমরা এতে ডিপে আসলে কতদিন খাবারটা ভালো থাকবে? ডিপে আপনি ডিপে নরমালি ভাবে 1 মাস নরমাল খাবার ভালো থাকবে। জি, ফ্রেশ থাকবে। ভাই, এটা আসলে কি বরফ কেমন জমবে? বরফ তুষারের মতো বরফ হবে। আগেরকার ফ্রিজে বরফে যেরকম একটা ছাকা জমতো, কিন্তু এখন বর্তমানে ওরকম ছাকা জমবে না, তুষারের মতো বরফ হবে। আপনি যদি ফ্রিজটা কিছুক্ষণ খোলা রাখেন, অটো বরফটা ছাড়ে দিবে। মানে আগে যেটা হতো যে অনেক শক্ত হয়ে যেত বরফের খণ্ডটা, ওটা হবে না। খুন্তি বা কিছু দিয়ে আপনি জাম দেওয়ার পরে ছাড়া লাগবে, কিন্তু এখন ওরকম না। আপনি কিছুক্ষণ দরজা খোলা রাখবেন, 10 থেকে 15 মিনিট অটো বরফগুলো ভরে যাবে, কোনো বরফ থাকবে না। ভাই, এটার প্রাইসটা কত পড়বে? হ্যাঁ, এটার প্রাইস ছিল 53,990 টাকা। আর এখন আমাদের যে আপনারা আসলে যাচ্ছেন টিভিতে অ্যাড দেখতেছেন যে শরৎকালে বিশেষ অফার, আর ওই বিশেষ অফারে 1 অক্টোবর থেকে 15 নভেম্বর পর্যন্ত থাকবে। আর এরপর যদি কোনো চেঞ্জ হয়, সেটা আসলে কোম্পানি বাস্তবায়ন করবে, সেটা আমরা আসলে বলতে পারব না। আর এই ডিসকাউন্টের দাম ছিল 53,990 টাকা। এখন আপনি পাচ্ছেন ক্যাশ সেল নিলে 48,486 টাকা। আর এর ভিতরে আপনি আরেকটা সুবিধা পাচ্ছেন, আমাদের কিস্তির সুবিধা আছে। কিস্তির সুবিধা আপনি পড়বে 49,588 টাকা। আর সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ড যদি থাকে, ক্রেডিট কার্ড ইএমআই সুবিধা আছে 12 মাস। ওটা করলে আপনি 0% ইন্টারেস্ট 12 মাসেই নিতে পারবেন। হ্যাঁ, এই যে বডিটা আছে, এটাই তো জং ধরবে না? জং ধরবে কি? হ্যাঁ, এগুলো জং ধরার কোনো সম্ভাবনা নেই, কোনো জং ধরবে না, বডিতে কোনো জং আসবে না। কোনো জং ধরবে না। এই ডিজাইনটা একটু ইউনিক আছে, যারা একটু অন্যরকম ডিজাইন খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ফুল বডিটা এদিকে রেড, আবার পাশে একটা ব্ল্যাক একটা বর্ডার দেওয়া, বর্ডারের ভিতরে এটা ডিজাইন করা আছে। পাশে যে আমরা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি ভাই, ওইটা কত লিটারের? এর 333 লিটার। 333 লিটার, বড় সাইজ। এটার দাম ছিল 42,990 টাকা, এখন 39,208 টাকা। আর পাশে যে ব্ল্যাকটা রয়েছে ওইটা সেম প্রাইস, কালারটা ডিফারেন্স। একই দাম। ভাই, দামটা আরেকবার শুনি আমরা। দামটা হচ্ছে 42,990 টাকা ছিল, এখন আমাদের ডিসকাউন্ট অফার পাচ্ছেন 39,208 টাকা। আর যদি কেউ কিস্তিতে নেয়, কিস্তি পেয়ে গেল 40,099 টাকা। ভিউয়ার্স, আপনারা আরও ডিটেলসের জন্য ফোন করতে পারেন। এই যে আপনাদের যে অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেসে ফোন করতে পারেন। আর ভিডিওতে যে ভাইয়াকে দেখছেন, আপনারা সেই ভাইয়াকে যদি কন্ট্যাক্ট করতে চান, তাহলে ফোন নাম্বারটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অবশ্যই আপনারা ডিউটি আওয়ারের ভিতরে ফোন করবেন, ডিউটি আওয়ারের ভিতরেই ফোন করবেন। এর আগে বা পরে আপনারা চেষ্টা করবেন ফোন না করতে।
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য।